আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের সাথে সরাসরি কথা বলছি। সো আজকে সুন্দর একটা আপডেট দিব আপনাদেরকে পাখির জন্য, যারা কেজ বার্ড নিয়ে কাজ করেন তাদের জন্য খুব হেল্পফুল একটা আপডেট নিয়ে এসেছি আজকে, যেটা হচ্ছে খুবই দরকারি। পার্স, পাখির পার্স মানে লাঠি, খাঁচার ভিতরে যে লাঠিটা আমরা ইউজ করি পাখির বসার জন্য, ওদের রিল্যাক্সিং এর বিষয়ের জন্য। সো এটা হচ্ছে পার্স। এই সেই পার্স, পাশের ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন পাখি খুব সুন্দরভাবে বসে আছে এবং দেখতেও জিনিসটা খুব সুন্দর লাগে। এটা যখন কেজে সেট করবেন দেখতে সুন্দর লাগবে, কারণ আমরা যেটা রেগুলার করি একটা লম্বা লম্বি লাঠি বা গাছের ডাল খাঁচার ভিতরে দিয়ে রাখি, এটা দেখতে খুব একটা সুন্দর লাগে না, বা খাঁচার সৌন্দর্যটাও অনেক সময় পরিপূর্ণভাবে ফুটে ওঠে না। বাট এটা যখন আপনি খুব সহজে ইনস্টল করবেন খাঁচার ভিতরে, পাখি যখন বসবে দেখতে খুবই সুন্দর লাগবে, লুকিং খুবই ভালো লাগে এটা দেখতে। সো এবং এটা কিন্তু সেট করাটাও খুব ইজি। এখানে জিআই তারের, মোটা জিআই তারের হুকের মতো দেওয়া থাকে, সেটা জাস্ট আপনার খাঁচার ভিতরে এইভাবে সেট করে দিলে এটা বসে যাবে, ইজিলি বসে যাবে এবং স্ট্রং, এবং পাখি খুব সুন্দরভাবে মেটিং করতে পারবে। এটা আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে এটাতে মেটিং করতে পারবে কিনা বসে, না, মেটিং নিয়ে কোনো টেনশন নাই। আমার পাখি মেটিং করেছে, আমি এটা দেখিয়েছি, এবং আমি যার কাছ থেকে নিয়েছি আশরাফ অ্যাভয়েরি, ওনার কাছে আছে। আমি ওনার প্রোফাইলের লিংক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা তার প্রোফাইলটা বা ফেসবুকে তার প্রোফাইলটা ঘুরে দেখবেন, তার কাছে আছে। অনেক ভালো ভালো ব্রিডাররা তার কাছ থেকে এটা সংগ্রহ করেছে। ভাইয়ের কাজটা খুবই সুন্দর, ফিনিশিংটাও খুব ভালো, বেসটা খুব ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি নিয়েছি ওনার কাছ থেকে, আমি আরো কিছু নিব এটা, কারণ আমার নতুন কেস বানাতে দিয়েছি, সেই কেসগুলো আসলে আমি এগুলো আরো নিব। সো ভাইয়ার প্রোফাইল থেকে আপনারা তার সাথে মেসেঞ্জার কথা বলে আপনারাও কালেক্ট করতে পারেন। জিনিসটা খুবই হেল্পফুল একটা জিনিস এবং খুব সুন্দর। যখন এটা আপনার কেজে সেট করবেন, পাখি দেখতে, পাখির কেজের ভিতরে জায়গাটা আরো অনেক বেড়ে যাবে। আপনি যেভাবে লম্বা লম্বি বা আড়াআড়ি ভাবে যখন লম্বা গাছের ডাল বা কাঠ দেন, ওইটার থেকে এটা দিলে হবে কি, খাঁচার স্পেস, বাড়তি স্পেসটা বড় দেখা যাবে। সো ওরা এখানে ইজিলি বসতে পারবে, বাস এই মাথা থেকে ও মাথা পর্যন্ত উড়াউড়ি করতে পারবে, মানে ফ্লাইং খুব সহজেই করতে পারবে। এই জন্য আর কি এটা খুবই আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারাও চাইলে এটা ভাইয়ার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আশরাফ এভেরি। ওনার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে যে ওনার সাথে কথা বলে নেবেন বিস্তারিত কিভাবে অর্ডার করতে হয়। হ্যাঁ, আপনারা এটা চাইলে কুরিয়ারে নিতে পারেন। আমি এটা কুরিয়ারে এনেছি ওনার কাছ থেকে, উনি এটা কুরিয়ার করে দিয়েছিল সুন্দরবনে। কুরিয়ারে নিয়ে আসা যায়, এটা আলাদা আলাদাও আনা যায়, আপনি আবার ইজিলি সেট করে নিতে পারবেন। আমি আলাদা আলাদা নিয়ে এসেছি, এখন তারপর এটা আমি আবার নিজে সেট করে নিয়েছি, এখানে সেট করে নিয়ে সুবিধা আছে। সো খুব ভালো একটা জিনিস, খুবই হেল্পফুল একটা জিনিস। যারা পাখি পালন করেন কেজ বার্ড শৌখিন ভাবে, তাদের জন্য এটা খুব কাজে লাগবে আমি আশা করি। যারা এক্সোটিক বার্ড নিয়ে কাজ করেন, একটু দামি বার্ড, অল্প কিছু পাখি পালন করেন, বা খামারি যারা আছেন, যদি জায়গা ছোট খাঁচার মধ্যে পাখি পালেন, তাহলে আমি বলবো যে যারা খামারি ছোট খাঁচায় পাখি পালন করেন, ব্রিড করেন, তারা বড় কাঠ বা লাঠি ব্যবহার না করে বা ডাল ব্যবহার না করে এটা ব্যবহার করলে আমি বলবো খাঁচার ভিতরে কিছুটা হলো জায়গা রিলিজ হবে, কিছুটা জায়গা বেশি পাখি পাবে ওদের ফ্লাইং এর জন্য। সো আমি এটা আপনাদেরকে সাজেস্ট করবো, দেখতে পারেন আপনারাও ট্রাই করে, খুবই ভালো একটা জিনিস। আর সবাইকে একটা রিকোয়েস্ট, যারা এখনো এই চ্যানেলটা বা ফেসবুক পেজটাকে ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন বা আমার ফেসবুকে আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর হ্যাঁ, আগের মতো লং ভিডিও দিতে পারি না, কারণ আমি আমার জব নিয়ে একটু ব্যস্ত আছি, যে কারণে আগের মতো এত অ্যাক্টিভ নেই, শুধু শর্ট ভিডিও আপলোড করি জাস্ট আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য। তারপরে কোনো প্রশ্ন থাকলে তো অবশ্যই আপনারা আমাকে মেসেজ করবেন, আমি কানেক্ট হওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।